হ্যালো ভিউয়ার্স, আপনাদের সকলকে আবারও স্বাগতম বিডি জবস সার্কুলার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে। আপনারা যারা চাকরি সংক্রান্ত নিউজ সবার আগে পেতে চান তারা বিডি জবস সার্কুলার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অন করে নেবেন। যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় তখনই সবার আগে পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা নিয়োগ সম্পর্কে সম্পূর্ণ তথ্য পেতে চান তারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। তাহলে চলুন শুরু করা যাক ভিডিওটি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রেলওয়ের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 22 ফেব্রুয়ারি 2022 তারিখ। railway.gov.bd এই ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আজকে আলোচনা করব, নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ জানব। দেখা যায় কি অনেকেই নিয়োগ বিজ্ঞপ্তিটি পুরোপুরি না শুনেই না দেখেই কমেন্ট করে থাকেন। দেখা যায় তার অধিকাংশ কমেন্টের উত্তর পুরো ভিডিওতেই থাকে। যেহেতু ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন না অনেক দর্শক, তাই অযথাই কমেন্ট করে থাকেন। সেক্ষেত্রে দর্শকদের কাছে অনুরোধ, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, তাহলে আপনারা জানতে পারবেন এই ভিডিওর অনেক প্রয়োজনীয় তথ্য যেটা আপনার কমেন্ট করার দরকার হয় না। তো আগেই বলে রাখি, পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণের কিছু শর্ত দেওয়া হয়েছে যা আপনারা ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করার সাপেক্ষে জানতে পারবেন। আর এই আবেদন শুরু হবে আগামী 2 মার্চ। এখনই আবেদন করতে পারবেন না আপনি। আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হলো 2 মার্চ 2022 সকাল 10টা থেকে আবেদন শুরু হবে। আর আবেদনের শেষ তারিখ 6 এপ্রিল 2022 বিকাল 5টা পর্যন্ত। মূল বিষয়ে এখানেই বলে রাখলাম। আরেকটা বিষয় হলো, গুরুত্বপূর্ণ বিষয় হলো, সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আর অন্যান্য নিয়মাবলী একই রকম। আর এখানে শুধু ছবির ক্ষেত্রে বলা হয়েছে 100 কিলোবাইট এবং স্বাক্ষরের ক্ষেত্রে 60 কিলোবাইট হতে হবে। এটা অন্যান্য পরীক্ষার্থীদের জন্য, অন্যান্য পরীক্ষায় আবেদন যারা করেছেন অলরেডি তাদের জন্য প্রায় একই রকম। আর পরীক্ষার ফি, এক্ষেত্রে পরীক্ষার ফি সহ সার্ভিস চার্জ সহ পরীক্ষার ফি চাওয়া হয়েছে মাত্র 112 টাকা এবং পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, মোট 112 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। যারা শুধুমাত্র ইউজার আইডি প্রাপ্তগণ, ইউজার আইডি ব্যবহার করেই তারা এই পদ্ধতিতে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। চলুন আমরা একটু উপরে দেখে আসি পুরোপুরি নিয়োগ বিজ্ঞপ্তিটি। একটু প্রথম থেকে দেখি। বাংলাদেশ রেলওয়ে নিম্নবর্ণিত রাজস্ব খাত সময় স্থায়ী শূন্য পদ পূরণের জন্য শর্ত সাপেক্ষে বাংলাদেশিদের নিকট থেকে, নাগরিকদের নিকট থেকে নির্ধারিত ছকে অনলাইনে আবেদন আহ্বান করা হচ্ছে। নির্ধারিত ছকের বাইরে কেউ যদি আবেদন করেন তাহলে তার আবেদন গ্রহণযোগ্য হবে না। আচ্ছা, আমি ডেসক্রিপশন বক্সে এই নিয়োগ বিজ্ঞপ্তির একটা লিঙ্ক দিয়ে রাখবো, আর তারপরে এই শখটিও আমি দিয়ে রাখবো যে শখে আপনারা আবেদন করতে পারবেন। আচ্ছা, পদগুলো জেনে নেই। আগে জানবো পদ। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী গ্রেড 2 গার্ড, গ্রেড 2 গ্রেড বেতন গ্রেড 14। সর্বসাকুল্যে বেতন হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। আর পদর সংখ্যা রাখা হয়েছে 53টি। এই সার্কুলারের মূল বিষয় হলো পদের সংখ্যা। এখানে 53টি পদ রয়েছে এবং বয়সসীমা 18 থেকে 30 বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ অনার্স পাস থাকলেই আপনি আবেদন করতে পারবেন। তবে অবশ্যই দ্বিতীয় শ্রেণী থাকতে হবে এবং সিজিপিএ দ্বিতীয় শ্রেণীর হতে হবে। অবশ্যই সিজিপিএ দ্বিতীয় শ্রেণী হতে হবে। আর সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এছাড়া আবেদনকারীর ক্ষেত্রে, ফর্ম পূরণের ক্ষেত্রে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট অর্থাৎ যারা অলরেডি চাকরি করতেছেন তাদের জন্য অবশ্যই ডিপার্টমেন্টাল ঘরে টিক চিহ্ন দিতে হবে এবং যথাযথ কর্তৃপক্ষের
অনুমতি নিয়েই তারা আবেদন করবেন। এছাড়া মৌখিক পরীক্ষার সময় তাদের যে অ্যাপ্লিক্যান্ট ফর্ম এর ফটোকপি, এক সেট ফটোকপি রাখতে হবে। এজন্য যারা আবেদন করবেন তারা অবশ্যই এক সেট ফটোকপি বা একাধিক কপি রেখে দেবেন। তার ফলে যে জিনিসটা হয়, অনেকে আবেদনের সময় কি ইউজার আইডি ব্যবহার করেছেন তা মনে থাকে না। এই জন্য পরবর্তীতে যখন আবেদনপত্র বা আপনারা ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে যান, তখন দেখা যায় অনেক সময় আপনার ইউজার আইডি মনে নাই বা ভুল হওয়ার কারণে আপনি ডাউনলোড করতে পারছেন না। এই জন্য আপনারা যে কাজটা করবেন, অবশ্যই একটি কপি আপনারা ফটোকপি করে রাখবেন। এছাড়া অন্যান্য নিয়ম অনুযায়ী যা আছে, সরকারি পোষ্য কোটার ক্ষেত্রে কিছু নিয়ম বর্ণনা করা হয়েছে। এক্ষেত্রে পোষ্য কোটার ক্ষেত্রে আপনারা এটা জেনে রাখতে পারেন, যারা পোষ্য রেলওয়ের কর্মচারী হিসাবে কর্মরত আছেন। পোষ্য অর্থে বোঝাচ্ছে যে বাংলাদেশ রেলওয়েতে স্থায়ী পদে অনূন্য 20 বছর, কমপক্ষে 20 বছর চাকরি সম্পন্ন হয়েছে এরূপ কর্মপ্রাপ্ত বা অবসরপ্রাপ্ত জীবিত বা মৃত কর্মচারী, সন্তান বা বিধবা স্ত্রীকে বোঝানো হবে। আবেদনকারীর সাথে কর্মরত বা অবসরপ্রাপ্ত জীবিত বা মৃত সম্পর্ক উল্লেখপূর্বক নিয়ন্ত্রণকারী কর্মকর্তা কর্তৃক স্বাক্ষরিত বিভাগীয় প্রধানের প্রতি স্বাক্ষর সহ প্রত্যয়নপত্র এবং পোষ্য সংক্রান্ত প্রমাণপত্র দাখিল করতে হবে। এছাড়া কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি এবং বিজ্ঞপ্তিটি বাতিল সংশোধনের অধিকার রাখে। এই ছিল মোটামুটি আজকের রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি। এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। ভালো লাগলে ভিডিওটি যদি একটু হলেও আপনার উপকারে আসে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।